প্রচণ্ড মাত্রায় কফ, কাশি, বুকের ভেতরে ঘর ঘর আওয়াজ হওয়া অথবা শুকনো কাশি কিংবা সাথে যদি শ্বাসকষ্টও থাকে, তবুও আপনি আজকের রেমেডিটি সেবন করলে শতভাগ সুস্থ হতে পারবেন। যারা কফ, কাশি বা ঠান্ডাজনিত যে কোনো রোগের জন্য বাজারের বিভিন্ন ওষুধ কিনে সেবন করছিলেন, তাদের বলবো ওই সব ঔষধের যে ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, আপনার তৈরি এই হোম রেমেডিতে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া থাকবে না। আপনি শুধুমাত্র আজকের ভিডিওটি দেখে যদি এই রেমেডিটি সম্পূর্ণভাবে তৈরি করে সেবন করতে পারেন, তাহলে নিজের বানানো রেমেডিতেই নিজে সুস্থ হতে পারবেন। আর এর জন্য যে উপাদানগুলো লাগবে তাও খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। আর তার জন্য আপনার 5-10 টাকার বেশি খরচ হবে না। অনেক বেশি টাকাও যেমন লাগবে না, তেমনি আপনার স্বাস্থ্যেরও কোনো ক্ষতি হবে না। চলুন দেখে নেই যে কিভাবে কফ, কাশি, সর্দি, বুকে জমাট বাঁধা কফ অথবা শুকনো কাশি সঙ্গে শ্বাসকষ্ট, এই সমস্ত কিছু থেকে আপনি শুধুমাত্র একটি রেমেডিতেই রক্ষা পাবেন। হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল ফ্যামিলি লিমিটেড। পরিবার ও স্বাস্থ্য বিষয়ক যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমার হাতে যে ভেষজটি দেখতে পাচ্ছেন, এর বাংলা নাম পিপুল আর ইংরেজি নাম হচ্ছে লং পেপার আর বৈজ্ঞানিক নাম পিপার লঙ্গিয়ম। অতএব যারা দেশে এবং দেশের বাইরে থেকে এই ভেষজটি কিনবেন, তারা খুব সহজেই এই নামগুলো বলে কিনতে পারবেন। আয়ুর্বেদের ম্যাটেরিয়া মেডিকায় বলা হয়েছে যে পিপুল কটু তিক্ত রস, উষ্ণবীর্য, অগ্নিবর্ধক, স্নিগ্ধ, শুক্রজনক, জ্বরনাশক এবং রসায়ন, রেচক, বাত শ্লেষ্মানাশক, লঘুভেদক, শ্বাস, জ্বর ও কাশ রোগ নাশক। বুঝতেই পারছেন যে কোন কোন রোগ আপনি দূর করতে পারবেন। এছাড়া ইহা ক্ষয় রোগ, বায়ু ও শ্লেষ্মার উপশম কারক। অর্থাৎ যাদের ক্ষয় রোগ বা যক্ষার মতো কাশিও হয়েছে, তারাও কিন্তু এই রেমেডি সেবনে খুব ভালো উপকার পাবেন। এই পিপুল আমরা প্রথমে হালকা গরম করে নেব। গরম বলতে খুব হালকা করে ভেজে নিতে হবে শুকনো ফ্রাইং প্যানে। আমরা যতগুলো পিপুল গরম করছি, এতগুলো কিন্তু একবারের জন্য লাগবে না। আমি গরম করে একটি কাচের জারে রেখে দেব এবং তারপর প্রতিদিন আমি সেবন করব কিভাবে, সেটাও আপনাদের দেখাচ্ছি। প্রথমে আমি 10 গ্রাম পিপুল গরম করে নিচ্ছি। হালকা ভেজে নিতে হবে। যখন এটা থেকে খুব সুন্দর একটা স্মেল পাবেন, ভাজার যে একটা সুন্দর স্মেল পাবেন, তখন আপনি বুঝতে পারবেন যেটা হয়ে গেছে। বেশিক্ষণ ভাজবেন না, তাতে ভেতরটা পুড়ে যাবে। এবারে এটাকে খুব সুন্দর করে গুঁড়ো করে নিতে হবে। আপনি হামানদিস্তায় গুঁড়ো করতে পারেন, আবার মিক্সার গ্রাইন্ডারেও গুঁড়ো করতে পারেন। এটা খুব মচমচে এবং সহজেই গুঁড়ো হয়ে যায়। এটা গুঁড়ো হওয়ার পরে এখান থেকে আমি মাত্র হাফ চা চামচ পরিমাণ একবার সেবনের জন্য নিচ্ছি আর সম্পূর্ণ গুঁড়োটা কাচের জারে রেখে দিচ্ছি। হাফ চা চামচ পরিমাণ একটি বাটিতে নিয়ে নিচ্ছি। এরপরে লাগছে আদা। কাঁচা আদা নিতে হবে। আদা খোসা ছাড়িয়ে গ্রেট করে নিন আর তারপরে এর রস বের করে নিতে হবে। আমার এই রেমেডিতে হাফ চা চামচ পিপুল চূর্ণের জন্য লাগবে 1 টেবিল চামচ পরিমাণ আদার রস। আর এই রসের মধ্যে কোনো ধরনের পানি ব্যবহার করা যাবে না। শুধু আদার রসটা এই রেমেডিতে ব্যবহার করছি। আদার রসটা বের করে নেওয়ার পরে সেই গ্রেট করা আদা চায়ে কিংবা সবজিতেও ব্যবহার করা যায়। এবারে আদার রসটা পিপুল চূর্ণের মধ্যে দিয়ে দিচ্ছি। পরবর্তী যে উপাদানটা লাগবে তা হচ্ছে মধু। শতভাগ শুদ্ধ খাঁটি মধু ব্যবহার করুন, তাহলে যে কোনো ডায়াবেটিসের পেশেন্টরাও অনায়াসে তাদের কফ, কাশি, শ্বাসকষ্ট দূর করতে এই রেমেডিটি সেবন করতে পারবেন। আগেও বারবার বলেছি, আবারও আপনাদের বলছি, শতভাগ শুদ্ধ খাঁটি মধু কখনো ডায়াবেটিসকে বাড়িয়ে দেয় না। নিশ্চিন্তে দিনে 1 চামচ করে সেবন করতে পারবেন। এই রেমেডিটি যখনই আপনি সেবন করবেন, আপনি সাথে সাথে খুব ভালো ফল পাবেন। সঙ্গে সঙ্গে আপনার তীব্র কাশির প্রকোপ কমে যাবে। গলার ভেতরে জ্বলুনি অনুভূতি হয়, কাশতে কাশতে গলা শুকিয়ে আসে, এই ধরনের সকল অনুভূতি দূর হয়ে যাবে। শ্বাসকাশ খুব সহজেই দূর করতে পারবেন। শ্বাসকষ্টের টান যাদের আছে, তাদের জন্য এই রেমেডিটি খুব ভালো। এছাড়া কফ,
কাশি, হালকা জ্বর, গলা ব্যথা, মাথা ব্যথা, নাক বন্ধ হয়ে যাওয়া এই ধরনের সমস্যা থেকেও মুক্তি মিলবে। এছাড়া এই রেমেডিটি ব্লাড প্রেশারের যারা রোগী তারা সেবন করতে পারবেন, ডায়াবেটিস যাদের আছে তারাও সেবন করতে পারবেন, সকল ধরনের রোগীরা সেবন করতে পারবেন। কোনো ধরনের কোনো সাইড ইফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই 3টি উপাদান খুব ভালো করে মিশিয়ে নিন এবং মিশিয়ে নেওয়ার পরে আপনি সেবন করবেন সকালবেলায় নাস্তা করার আধা ঘন্টা পরে। সেবন করার পরে শুধুমাত্র 1 গ্লাস হালকা গরম পানি পান করে নেবেন, এটা অবশ্যই করবেন। যাদের শ্বাস কাশ এবং বুকে জমাট বাঁধা কফের পরিমাণ অনেক বেশি এবং বহুদিন থেকে এই রোগটাতে ভুগছেন, তারা দিনে 2 বার একইভাবে সেবন করুন। অর্থাৎ রাতের বেলাতেও একইভাবে তৈরি করে নিন আর ঘুমানোর ঠিক আধা ঘন্টা আগে সেবন করুন। সেবন করার পরে আবারও 1 গ্লাস হালকা গরম পানি পান করে নেবেন। আপনি টানা 3 দিন সেবন করুন, তারপরেই বুঝতে পারবেন যে এটা কতটা কার্যকরী ছিল। যারা একেবারেই ছোট অর্থাৎ পূর্ণবয়স্ক নয়, তারা এর অর্ধেক পরিমাণ সেবন করতে পারেন 10 থেকে 18 বছর পর্যন্ত। আর যাদের 5 থেকে 10 বছর বয়স, তারা তারও অর্ধেক পরিমাণ সেবন করতে পারেন। বুঝতেই পারছেন, যে কোনো বয়সের মানুষ, যে কোনো রোগী এই রেমেডিটি সেবন করতে পারবেন। আজকের রেমেডিটি ভালো লেগে থাকলে অবশ্যই সেবন করুন যদি আপনি শ্বাসকষ্ট, কফ কাশির রোগে ভুগে থাকেন। সেই সঙ্গে ভিডিওটি শেয়ার করে দেবেন, আপনার শেয়ার থেকে আরও কিছু মানুষ উপকৃত হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।